তুমি কি কিছু বলতে চাও? হ্যাঁ, আমি বলতে চাই। কি বলতে চাও? স্মাইল, সে চিজ। একটু হাসুন, সবাই হাসুন, সবাই ভালো থাকুন, সবাই বই পড়ুন। আসসালামু আলাইকুম, বুকস উইথ নাহিয়ানে সবাইকে স্বাগতম। আজকে আমরা অবসর প্রকাশনীর স্টলের ভেতর থেকে কথা বলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বইমেলায় বৃষ্টি হয়েছিল দেখে আমরা বেশ একটা প্রোটেক্টেড এরিয়ার ভেতরে আছি। প্রতীক ভাইয়াকে অনেক ধন্যবাদ, অবসর প্রকাশনীর এবং প্রতীক এর কর্ণধার প্রতীক ভাই আছেন এবং আমাদের সাথে আরও আছেন কৌশিক জামান ভাইয়া এবং কৌশিক জামান ভাইয়ার ফ্রেন্ডসরা। তো সবাই মিলে আমরা হচ্ছে বৃষ্টির মাঝে আপাতত স্টলের ভেতরে আশ্রয় গ্রহণ করেছি। দেখা যাক স্টলের ভেতরে ইন্টারেস্টিং কি আমরা আজকে দেখতে পারি। তো আমাদের সাথে আমাদের পাপেট বন্ধু আজকে এসেছে। তোমার নাম কি? হ্যাঁ, এটা তো গুফি। তুমি কোথা থেকে এসেছো? আমি বইমেলা থেকে এসেছি। ওকে, তো বইমেলায় তোমাকে কোথায় পাওয়া যাবে? বইমেলায় আমাদের স্টল আছে। কোথায়? ওই যে শিশু চত্বরের ওখানে। ওকে, থ্যাংক ইউ। জি আঙ্কেল। বইমেলাতে ছোটদের বই কোথায় পাবো? ছোটদের বই আমরা শিশু চত্বরে পাবো। শিশু চত্বরে গুফির স্টল আছে, শিশু চত্বরে ইকরি মিকরি আছে, শিশু চত্বরে ময়ূরপঙ্খী আছে, সেখানে পাবো। আর এখন আমরা যেখানে বসে আছি অবসর, এখানেও কিন্তু অনেক ছোটদের বই আছে। সেই যে শাহরিয়ার কবিরের কিছু বই ছিল না, সেই বইগুলো কিন্তু এখানে আমরা পাবো। এরপর জাফর ইকবাল স্যারের অনেকগুলো বই আমরা পাবো। সো বইমেলা ঘুরে, শিশু চত্বর ঘুরে, অবসর ঘুরে গেলে আমার মনে হয় আমরা অনেক বইয়ের খোঁজ পেতে পারি। তোমার বই পড়তে ভালো লাগে? আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন নেক্সট কোন বইটা তুমি পড়বে আমাকে একটু বলো তো। আমি তিন গোয়েন্দা পড়বো। ওকে, তিন গোয়েন্দা কই পাবো? জানি না। তিন গোয়েন্দা সম্ভবত সেবায় পাওয়া যেতে পারে। আচ্ছা, হ্যাঁ, সেবা। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা আরো খুঁজবো, আরো বই দেখবো। টাটা। বলে সো আমরা দেখতে পাচ্ছি আমাদের লেখক, প্রকাশক এবং পাঠক, পাপেট বন্ধু সবাই একসাথে মিলে আড্ডা দিচ্ছেন স্টলের ভেতর। আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন আহমেদের একটা সমগ্র উপন্যাস সমগ্র 22 খণ্ড একত্রে 9075 টাকা, এক ব্যাগ ভর্তি আপনারা হুমায়ুন আহমেদের সব উপন্যাস এখানে পাবেন। সো এই হচ্ছে অবসরের ভেতরে আর কি। সো সবাই আড্ডা দিচ্ছে এবং একটু আগে আপনারা দেখলেন যে প্রকাশকের সাথে লেখকের কত ফানি একটা সম্পর্ক। সো অবসর প্যাভিলিয়নের ভিতরে আমরা আছি, বড় একটা প্যাভিলিয়ন, অনেক বই সাজানো আছে। সো আমরা কিছু বই এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেগুলো স্টলের ভেতরেই আসলে এভাবে সুন্দর করে সাজানো থাকে। কৌশিক ভাই, এই স্টলের কিছু বই সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন যেগুলো মানুষের আসলে অবশ্যই অ্যাটলিস্ট হাতে নিয়ে দেখা উচিত। প্রতীক ভাই, আমরা এইবার অবসর থেকে প্রকাশিত নতুন যে বইগুলো আছে এগুলো নিয়ে একটু আমাদের একটু বলে দাও। এই যে এখানে সব বইগুলো মোটামুটি ভিডিও এখানে সব বইগুলো রাখা আছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বই রাখা আছে। তো আমরা যদি একটু হাতে নিয়ে দেখার চেষ্টা করি, ইটের পর ইট মধ্যে মানুষ কীট, এই বইটা নিয়ে আমি বেশ ইন্টারেস্টেড, খুবই এক্সাইটেড। আরেকটা বই নিয়ে আমরা, সেটা হচ্ছে পিদিম, ইমরান কায়েসের লেখা। ভাই এটা কি ধরনের? মানে এটা পলিটিক্যাল থ্রিলার। পলিটিক্যাল একটা থ্রিলার। আমি বলবো ইজ ফর এভরি, মানে এটা যে বিশেষ ইয়াং জেনারেশনদের জন্য, যারা একটা কোনো চেঞ্জ চায় তাদের জন্য এই বইটা দরকার। একটা দেশকে কিভাবে চেঞ্জ করতে এই বইটার জন্য লেখা আছে। মেইনলি ইটস এ পলিটিক্যাল থ্রিলার। অ্যামেজিং। সো পিদিম থার্ড নোবেল, এটা ওনার থার্ড নোবেল। এটা হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পারেন। গত বইমেলার খুবই পছন্দের একটা বই, বিরূপ কথা, তানজিম রহমানের লেখা। এটা নিয়েও আমরা হচ্ছে আরো কথা বলেছি। খন্দকার মেহেদি হাসানের একটা বই, গোয়েন্দা গুলজার হোসেনের গেস্ট হাউসের খুনি। তো এই বইটাও হচ্ছে এইবার নতুন এই মেলায় প্রকাশিত হয়েছে। একটা কবিতার বই এসেছে, তো যারা কবিতার বই পছন্দ করেন তারাও দেখতে পারেন। জ্যোৎস্নায় নির্বাসিত আমি, জেরিন ইসরাত ন্যান্সি ওনার লেখা। এখানে এই হচ্ছে আমাদের অবসর এর স্টল, এটা হচ্ছে একটা প্যাভিলিয়ন। সো এই অবসরের ভেতরেই আমরা এতক্ষণ ছিলাম এবং অবসরের ভেতর থেকে আমরা এখন বের হয়ে এসেছি যেহেতু বৃষ্টি মোটামুটি শেষ হয়ে গেছে।
সো এই যে প্রতীক ভাইকে দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করছেন এবং কৌশিক ভাইরাও অলরেডি বিদায় নিয়েছেন। সো এই অবসরের স্টল থেকেই হচ্ছে আমরা আজকে মোটামুটি মেলাটাকে দেখেছি বৃষ্টির মাঝে বন্দি অবস্থায়, কিন্তু স্টিল উই হ্যাড আ গুড টাইম অ্যান্ড আই ওয়ান্টেড টু শো দ্যাট টু ইউ অ্যাজ ওয়েল। সো আজকে অবসরের স্টল থেকে এই পর্যন্তই। কৌশিক ভাই, মুরাকামি কি ঘুমায়? মুরাকামি অবশ্যই ঘুমায়, সবাইকে আপনার মতো নাকি মিয়া? কৌশিক ভাইয়ের আরেক নাম। এটা কোন বই, কোন স্টল, এটা হচ্ছে কোন প্রকাশনী? অনার্য প্রকাশনী থেকে মুরাকামির ঘুম। মেলায় আমরা মোটামুটি উদ্দেশ্যহীনভাবে হাঁটছি। কৌশিক ভাই দাবি করছেন যে ওনারও কোনো কাজ নাই, আমারও আসলে মানে কাজ বলতে মেলায় কোথাও দেখা করার নাই, কোনো বই কেনার নাই। তো কৌশিক ভাই, এ ধরনের উদ্দেশ্যহীন হাঁটার মানে অনুভূতিটা কেমন? আরে যারা জানেন না তারা হচ্ছে যে আজকে বইমেলায় হচ্ছে বিয়ে হয়েছে, বিয়ে বলতে কাটেন তো হচ্ছে বইমেলায় বৃষ্টি হয়েছে। কথা বলতে বৃষ্টি হয়েছে, সো আজকে ওয়েদারটাও অনেক মারাত্মক, এখনো টিপটিপ বৃষ্টি হচ্ছে। মেলায় লোকজন নাই, একদম ভিড় কম, মানে টিপটিপ বর্ষা বাদল। হ্যাঁ, তো হচ্ছে যে মানে ওয়েদারটা এত সুন্দর যে হচ্ছে যে এমনিই হাঁটতে ভালো লাগতেছে। তো আমরা হচ্ছে পুরো বইমেলাটা একবার চক্কর দিব দিয়ে আজকে তাড়াতাড়ি বের হয়ে যাবো, কারণ আজকে মেলায় একটু শর্ট টাইমের জন্য হচ্ছে। তো আজকে যারা আসেন নাই মেলা তারা একই সাথে মিসও করছেন, আবার মিসও করেন নাই। ভালো হয়েছে যে বৃষ্টিটা, মানে বৃষ্টির ঝামেলায় পড়তেন, কিন্তু বৃষ্টির পরের এই এক্সপিরিয়েন্সটা আপনাদের হইতো না। স্টলে আমরা আছি, যারা আজিজের তক্ষশিলায় নিয়মিত ঘোরাঘুরি করেন তারা ডেফিনেটলি ভাইয়াকে চিনবেন। শাহিন ভাই আছেন এবং রাজীব ভাই হচ্ছে নতুন বইগুলো দেখার চেষ্টা করছেন। প্রথম একটা বই এসেছে নজরুল স্মৃতিচারণে অবিস্মরণীয় তিন বন্ধু। আরেকটা কোনটা নতুন বই ভাই? শিমুল ফুলের হাতছানি, মোহাম্মদ শাহজাহান মিয়া। এই স্টলের একটা খুবই ইন্টারেস্টিং বই, সেটা হচ্ছে ছোটদের রাজনীতি ও অর্থনীতি, ডক্টর নিহার কুমার সরকার। আমাদের পাঠ্য বইতে আসলে রাজনীতি অর্থনীতি নিয়ে যতটুকু পড়ানো হয় তার চেয়ে বাইরে যদি কেউ পড়তে চান, আমার মনে হয় এটা খুবই বিগিনার লেভেলের একটা খুব সুন্দর বই। এটা অনেকগুলো প্রকাশনী থেকেই মনে হয় পাওয়া যায়, বাট এই ভার্সনটা আমার সবচেয়ে পছন্দ। সো বোধিতে এই বইটা আপনারা পেতে পারেন। এছাড়াও অনেকগুলো রাশিয়ান বই আছে। সো ইয়া, সিনেমা নিয়ে একটা বই দেখা যাচ্ছে, সিনেমা দর্শন, সমুদ্রের ব্যাকরণ, এটা সম্ভবত কবিতা। কৌশিক ভাইও চলে এসেছেন। সো একটা সেট, বক্স সেট উনি দেখছেন। সো বোধিতে আপনারা ডেফিনেটলি এই ধরনের সুন্দর সুন্দর বই দেখতেই পারেন। সো আমাদের মেলায় চলে এসেছেন আমাদের কিংবদন্তি রাইটার জাহিদ ভাই। ইয়েস, সো অবসর থেকে জাহিদ ভাইয়ের নৈরিত নামে একটা বই আসছে। কবে আসবে ভাই বইটা? এটা ভালো উত্তর হচ্ছে প্রতীক ভাই দিতে পারবে। প্রতীক ভাই ওই যে বসে, ওই যে দাঁড়ায়। ওকে, আমরা জানবো। সো আশা করি এই মেলাতেই পাবো, বাট বইটা নিয়ে যদি ভাই একটু বলতেন। বইটা হচ্ছে তিন গোয়েন্দা তো পড়ছেন তাই না? হ্যাঁ, এটা হচ্ছে মানে বড়দের জন্য তিন গোয়েন্দা আর কি। ওকে ওকে, ঠিক আছে। থ্রিলার গোয়েন্দা গল্প টাইপের একটা। থ্রিলার গোয়েন্দার সাথে ফ্যান্টাসি আছে, হরর আছে কিছুটা। নাইস। এটা মানে কি হয়েছে আমি জানি না, আশা করি মানুষ পাঠকরাই ভালো বলতে পারে। বইটার প্রচ্ছদটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সো থ্যাংক ইউ। প্রচ্ছদ দেখছেন না? প্রচ্ছদ ওই যে মাহতাবের হ্যাঁ, সূত্রে আর কি। আচ্ছা আচ্ছা, ইয়েস, ঠিক আছে ভাইয়া, অনেক আমার বেশ জি পছন্দ হয়েছে। নাইস। এখন মানে মেলায় ভাই কোন বই নিয়ে এক্সাইটেড, কোন দিকে যাচ্ছেন? মেলা এখন কিনবো হচ্ছে কুণালের চোখ। ওকে, সো কুণালের চোখ রোকেয়া আসার প্রথম বই, হ্যাঁ, নহলি প্রকাশনী থেকে প্রকাশিত। হুমায়ুন আহমেদের একটা ইয়েতে পড়ছিলাম আমি, আচ্ছা, যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর চোখ হচ্ছে ইংলিশ কবি শেলি রাইট, এবং অশোকপুত্র কুণালের, হুম, এবং আরেকজন কার নাম জানে বলছিল, ওই আচ্ছা। মানে ওই বইয়ের কোন একটা চরিত্র। নাইস। সেজন্য মনে হলো যে কুণালের চোখ নামে একটা বই বেরোয়, সেটা পড়া দরকার। অবশ্যই ভাই, এই বইটা নিয়ে আমিও আসলে এক্সাইটেড এবং এটা আমার প্রি অর্ডার করা, মেলার আগেই হচ্ছে প্রি অর্ডার করা, এখনো পাইনি হাতে। হাতে পান নাই? মেলা থেকে এই জন্যই কিনি নাই আর কি। ও। তো পরে হয়তো আবার পড়া হবে। লস হয়ে গেল, আপনি আসলে এখান থেকে কিনতে পারতেন। হ্যাঁ, এখান থেকে কিনতে পারতাম। কোথায় যাইতেছি? আমরা ওই যে ফলো করতেছি আর কি কৌশিক ভাইদেরকে। সো থ্যাংক ইউ সো মাচ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে আবার। নহলিতে চলে এসেছি, নহলি দেখা যাচ্ছে। আমরা একটু কুণালের চোখ বইটা দেখবো। হ্যাঁ, কুণালের চোখ বইটা একটু দেখা যাবে? ধন্যবাদ ভাই। সো এই যে কুণালের চোখ, যে বইটা নিয়ে আমরা আলাপ করছিলাম, রোকেয়া আশার লেখা, নহলি থেকে প্রকাশিত। আসসালামাইকুম রাজীব ভাই, কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন। অনেক অনেক ধন্যবাদ যে আপনি এই ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। সো কি কিনলেন, কি কিনবেন আমাদেরকে একটু বলেন মেলা সম্পর্কে। মেলা আজকেই প্রথম দিন আসলাম, এখনও ওরকম লিস্ট করা হয়ে ওঠেনি। আর মেলা আজকে আসছি বিকজ মানে কারণটা হচ্ছে আজকে 20 তারিখ, মানে 21শে ফেব্রুয়ারির আগে একদিন না আসলে হয় না মেলা। ওকে ওকে, দিনের অভ্যাস, এই জন্য 21-এর আগে একটু হলেও আসলাম, কেননা আজকে মনে হয় সম্ভবত একটু আগে বন্ধ হয়ে যাবে, বৃষ্টি হয়েছে, তারপরে আসবে।
ওই কারণে তো এটি যা একটু দেখলাম দুই একটা স্টলে যে ওটা দেখি কাপড় দিয়ে ঢেকে রাখা। রাইট, বৃষ্টি হয়েছিল তো তাই। হায়াত মাহমুদ স্যারের একটা বই অনুবাদ হয়েছে ওকে, পাঞ্জেরি থেকে। আপনারা যারা অনুবাদ ভালোবাসেন, হায়াত মাহমুদ তো আমাদের দেশের একজন প্রবাদ প্রতি অনুবাদক। ইনি রাশিয়ায় ছিলেন, রাশিয়ায় কাজ করেছেন, অনেক রুশ বই অনুবাদ করেছেন, অন্যান্য ভাষারও অনেক অনুবাদ আছে তার। আর ওটা মানে একটা বই করেছেন, ওটাই দেখতে যাওয়া ছিল পাঞ্জেরিতে। এটা পাঞ্জেরি বন দেখলাম যে ঢেকে রেখেছে, দেখার উপায় নেই। আর হরিশঙ্কর জলদাস, উনি তো আমাদের বাংলাদেশের একজন অন্যতম প্রধান উপন্যাসিক, তার একটা কিশোর উপন্যাস এবার দেখেছি। ওকে, একটু অ্যাডভেঞ্চার টাইপের রহস্যকাহিনী আছে, তো আমি বরাবরই অ্যাডভেঞ্চার রহস্যকাহিনীর একটু ভক্ত থাকাতে ওই বইটাও খুঁজতে গেছিলাম। হ্যাঁ, প্রথমত দেখেছি বইটা, ও মানে ইচ্ছা আছে ওইটা হয়তো পরে সংগ্রহ করব। তো এই আপনার এই যে ঝোলা দেখতে পাচ্ছি, ঝোলাতে কি অলরেডি কোনো বই পড়েছেন? হ্যাঁ, ঝোলায় বই পড়া আছে, কিন্তু সেটা মেলা থেকে না। একটু দেখান না। না, এখানে দেখানোর অবস্থা নেই, বৃষ্টি পড়তেছে। ওকে ওকে, জানেন যে আমি শিওর শিওর। শাহবাগে কনকর্ডে গিয়েছিলাম, আজি সুপার মার্কেট গিয়েছিলাম, ওখান থেকেই একটা বই রাখা ছিল, ওগুলো নিয়ে এসেছি। দারুণ দারুণ, তো ধন্যবাদ ভাই আমাদের Okay, সাথে আপনাকে দেখা অনেক করার জন্য। ওকে, এইটা হচ্ছে আমি আপনার বুকস উইথ নাহিয়ানে, এটা আপনি হচ্ছে এটা নিয়ে কথা বলছেন এই বইটাকে নিয়ে, তো আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি এই বইটা কিনে ফেলছি। এই বইটা কেনার পেছনে মানে মানে কোন জিনিসটা ভালো লাগছে বেশি, মানে কেন এই বইটা? পুরো মানে বইয়ের যেভাবে আপনি বর্ণনা দিচ্ছেন আমার খুবই ভালো লাগছে, আর ভাবনাদির কাছ থেকেও গতদিনে শুনছিলাম, তো সব মিলে আমার এই বইটা অ্যামেজিং অ্যামেজিং, থ্যাংক ইউ সো মাচ। আমি হচ্ছে ইন্ট্রো দেওয়ার আগেই উনি বইয়ের বর্ণনা দিয়ে দিছে, সো খুবই বোঝা যাচ্ছে যে বইটার প্রতি ওনার একটা ভালো লাগা কাজ করছে। ডক্টর কিজিল ফ্রম আফসার ব্রাদার্স। সো উনি হচ্ছেন ত্রিনো, আমাদের ভাবনার ছোট বোন। সো ওই দিন পরিচয় হয়েছে, তো আজকে হঠাৎ দেখা হয়ে গেল এবং উনি খুব এক্সাইটেড ওয়েতে আমাকে ডক্টর কিজিলের কথা বলতেছিল। অ্যামেজিং, আশা করি আপনি পড়ে তখন আরও মতামত জানবেন। বই পড়ার পরে সেটা নিয়ে রিভিউ দিই, অবভিয়াসলি সেটা। ওয়াও, নাইস, আপনিও ভিডিও করা শুরু করে দেন। নাইস, ঠিক আছে। আজকে এমনিতে কি ঘুরলেন, কি কিনলেন? আজকে হচ্ছে ঘুরলাম বলতে এটা কিনছি, দুইটা বই গিফট পাইছি। ওয়াও, কি বই দেখানো যায়? হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখানো যায়। একটা হচ্ছে মনোবিশ্লেষণ, Wow. ফ্রেন্ড আমার সাবজেক্ট ফ্রয়েডের, okay. সাইকোলজিস্ট যেহেতু স্টুডেন্ট। Nice. আরেকটা হচ্ছে এইটা দ্য প্রিন্স। দ্য প্রিন্স, ওকে। হ্যাঁ, এটাও খুবই মানে মহাকাব্য। হ্যাঁ, রাইট, থ্যাংক ইউ সো মাচ, ওকে, বাই। বাই। সো ঘুরতে ঘুরতে আমরা দেখতে পাচ্ছি যে অথৈ দাস তিন্নি ফ্রম বুকস এন্ড মোর অ্যান্ড আসাদুজ্জামান জয়, আমাদের সবচেয়ে এলিট বুক টিউবার এবং বুক ইনফ্লুয়েন্সার ফ্রম পিয়ন। কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনাকে দেখে আরো বেশি ভালো লাগতেছে ভাই। অনেক ধন্যবাদ। আপনাকে আমরা এতক্ষণ ধরে খুঁজতেছিলাম, এবার চিন্তা করেন আসল সেলিব্রিটি। না না, মেলার অভিজ্ঞতা বলেন। হ্যালো, এই যে কৌশিক ভাইও চলে এসছে। ইয়েস, তো আমরা পরে আরো কথা বলবো। থ্যাংক ইউ। ওকে, সো কৌশিক ভাইয়ের সাথে আমাদের এক ঝাঁক ম্যাজিশিয়ান ফ্রেন্ডসদেরকে আমরা পেয়ে গেছি, যারা অলসো রিডার্স। সো হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আমরা হচ্ছে বুকস উইথ নাহিয়ান। সো আমরা হচ্ছে এখন দেখবো যে একটু স্ট্যান্ড আপ মানে ম্যাজিশিয়ানদের কাছ থেকে কি কোনো ইনস্ট্যান্ট ম্যাজিক আমরা দেখতে পারি কিনা। ভাগ্যিস ভাই আমরা নাচি তাই হ্যাঁ একটু মতো ভাই নিচে দেখান, নিচে দেখো না, সহজ ম্যাজিক দেখানো তো সহজ না। ও বিবাহিত না, তখন বলা যেত যে উঠানটা বাঁকা। পুরো একদম আজকে কাদা, আজকে হবে না। দেখান আমরা ম্যাজিক দেখছি, এই যে ম্যাজিশিয়ান বলার সাথে সাথে ম্যাজিক এটা আবার কিছু করব না, মানে এটা আমি তো অনেক প্র্যাকটিস করি এটা শিওর, চাহাত পাতা মানে দেখে মনে হচ্ছে কিন্তু যে ভাই একদম প্রিপারেশন নিয়েই আসছে। ওকে, আমাদের অবসরের পাবলিশার প্রতীক ভাই আছেন, প্রতীকের পাবলিশার। এর একটা ডেক রাখা হয়েছে। ওকে, আপনি কার্ড খেলেন আপনি? হ্যাঁ, তো একটা ডেক অফ কার্ডসে এটা একটা ইনভিজিবল কার্ড, এটা পরে আসতেছে। আপনার কিছু কার্ড হচ্ছে আপনার রেড থাকে, কিছু কার্ড ব্ল্যাক থাকে। হ্যাঁ, আপনি যে কোনো একটা কালার পছন্দ করেন, কোনটা রেড আর ব্ল্যাক? ব্ল্যাক, ব্ল্যাক। আমি এখান থেকে ব্ল্যাকগুলো নিয়ে ফেললাম। ওকে, আপনি এটা সফল করেন। আপনি তো এটা সফল করতে পারেন, রাইট? এখানে কি আছে? ব্ল্যাক। ব্ল্যাক তো ওখানে বের করছে, এর রেড আছে এই জন্য। ইটস মাই ফল্ট, আই থিংক। আচ্ছা, তো এখানে রেড আছে, রাইট? তো রেডের মধ্যে যেটা হয়, কিছু নাম্বার কার্ড থাকে, কিছু পিকচার কার্ড থাকে, মানে হাই ভ্যালু ই থাকে। আপনি কোনটা চান, পিকচার কার্ড আর নাম্বার কার্ড? এটা ইজি হয় আপনার। নাম্বার কার্ড, নাম্বার কার্ড আমি এখানে এলাম, আপনি এটা সফল করেন। তো এখানে সব পিকচার কার্ড আছে, রাইট? ওকে, তো এখানে আছে লাল সব পিকচার কার্ড। তো এখানে হচ্ছে হার্ট আর ডায়মন্ড থাকে, আপনি কোনটা পছন্দ করবেন, হার্ট আর ডায়মন্ড? ওকে, তো হার্ট আর ডায়মন্ড মধ্যে এখানে আমি হার্ট রাখবো না ডায়মন্ড রাখবো? হার্ট রাখবো, ঠিক আছে। তো এখানের মধ্যে যেটা হয়, তিনটা কার্ড থাকে, ওই যে কিং, কুইন, জ্যাক। কিং অফ হার্ট
কুইন অফ হার্ট, জ্যাক অফ হার্ট, নারী পুরুষ থাকে, কোনটা পছন্দ করবেন? নারী আর কিং অফ হার্ট, মানে আপনি যে কোনো একটাই পছন্দ করেন, নারী না পুরুষ? কিং, মানে পুরুষ। বলতেছি নারী না পুরুষ? ওকে, পুরুষ বের করে দিলাম। ওকে, সো আপনি আমার জন্য পছন্দ করছেন কুইন অফ হার্ট, রাইট? ওয়ান অ্যান্ড ওয়ানলি কার্ড, বাদ বাকি কার্ড আপনারও কার্ড। হ্যাঁ, তো হোয়াট আই ডু, আই কিং থেকে এখান থেকে সবগুলো আমি এই যে কুইন অফ হার্ট আছে এটাকে রিভার্স করে দিয়ে দিলাম, বাদ বাকি কার্ডগুলো সব আপনার কিন্তু একটা কার্ড খালি আমার, রাইট? আমি টাচ করছি একটু আগে, আর এই যে আগে তো আমি টাচ করি। আমি যদি বলি আমি জানতাম যে আপনি আমার জন্য কুইন অফ হার্ট পছন্দ করবেন আর বাদ বাকি কার্ড সব আপনি নিয়ে নেবেন, বিশ্বাস করবেন? না, এখানে আমি কি করছি যে ওটা একটা কার্ড পছন্দ করবো, ওটাকে আমি উল্টায় দিছি, রাইট? ভিতরে তো পুরো ঘটনা একবার ঘটছে, এটার সাথেও ঘটছে। দেখেন এখানে একটা কার্ড উল্টায় আছে, which is কুইন অফ হার্ট, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস সবচেয়ে ইম্পসিবল জিনিস, আমি জানতাম যে উনি এটাই পছন্দ করবেন আর কোনো কার্ড উনি করবেন না, সবগুলো নিয়ে নেবেন, আর ওগুলো আমি ভ্যানিশও করে দিচ্ছি। কারণ হচ্ছে এগুলো সবগুলো কার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। প্রতীক ভাইয়া, ম্যাজিকটা দেখার পর আপনার অনুভূতি কি? পারফেক্ট ম্যাজিশিয়ান, ডেভিড ব্লেন অফ বাংলাদেশ। যদিও আমি অবসর নিয়ে নিচ্ছি ম্যাজিক থেকে, এই জন্য তো আরো ভালো, কারণ আমরা অবসরের সাথে এই ব্যাপারটা। ওকে, থ্যাংক ইউ সো মাচ ভাই আমাদের ম্যাজিক দেখার জন্য। ভাই বইমেলায় কি বই খুঁজতেছেন? আচ্ছা, বই মেলা খুঁজছি না, আমার অলরেডি একটা বই ও, wow. গত বছর এসেছিল ম্যাজিক নিয়ে? ম্যাজিক নিয়ে না, ওটা একটা ফানি সাসপেন্স। অ্যামেজিং ভাই, নামটা? ওটা হচ্ছে একজন পেশাদার বেকার, এটা তরফদার প্রকাশিত 109 নম্বর স্টলার। অ্যামেজিং, থ্যাংক ইউ সো মাচ ভাই, দেখা হবে। এই ছিল আমাদের আজকের বইমেলা ভ্রমণ বাই নাহিয়ান আঙ্কেলের চ্যানেল বুকস উইথ নাহিয়ান। ইউটিউবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা, সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, বই পড়বেন, সুস্থ থাকবেন।